বন্ধুরা, লাইফে আমার ফার্স্ট টাইম একটি ঘটনা ঘটে গেল। এইমাত্র আমি বাসা থেকে বের হয়েছি, সাডেনলি একটি কই মাছ আমার বাসা থেকে, এই যে রাস্তা, এই রাস্তা থেকে আমি বের হয়েছি, ওই বাসা থেকে আমি দোকানে যাব বলে। তো এই কই মাছটি আমার পাশ থেকে যাচ্ছে। এখন আমি দেখে মানে অবাক যে রাস্তায় কীভাবে কই মাছটি কোথা থেকে এলো। মানে আমার মাথায় ঘুরপাক খাচ্ছে। এর ভিতরে আমি মনে করলাম এই যে মাত্র বৃষ্টি নেমে গেলো, এই যে রাস্তা কিন্তু ভিজা দেখাচ্ছে। হ্যাঁ, তো আমি ভাবছি যে আমি তো জানি যে বৃষ্টি গন্ধ পেয়ে কিন্তু কই মাছ স্কুলে চলে আসে। তো ঘটনা হয়তো সেইটি হবে, কিন্তু আমার একটি সন্দেহ বাজে। এই পাশে আবার একটি কবরস্থান। হ্যাঁ, তো মানে এটা কি রাইট হবে? আবার এই পাশে একটি কচুরিপানার পুকুর আছে। হ্যাঁ, তো এখন কীভাবে এই কই মাছটি এখানে উঠে উঠে চলে আসলো? তো আপনারা যদি বলেন তাহলে কিন্তু আমার সুবিধা হয় যে এখন এই কই মাছটি ধরা কি আমার রাইট হবে, না এইখানে ছেড়ে দেবো? কই মাছটা কিন্তু একদম সাইজও খারাপ না, একদম দেশি কই মাছ। যারা বাংলাদেশে থাকেন তারা কিন্তু বুঝবেন, এই যে বুকলাল কই মাছ একদম। এখন আমি এটাকে কি করতে পারি? এই রাস্তায় ছেড়ে দেবো, না এইখানেই থাকবে, নাকি এই যে পাশে একটি কুয়া আছে যেটাকে বলে মানে নর্দমার মতো, এইটাই ছেড়ে দেবো? এখন বুঝতে পারতেছি না। আপনারা যদি বলতেন তাহলে আমি ওর একটা কিছু করতাম। যেহেতু এখন রাত, তো এখন আমি কি করতে পারি? এই যে দেখুন, কই মাছটি কিন্তু সুন্দর। এই হচ্ছে, এই সামনে হচ্ছে আমার বাসা। ওই যে এই বাসা থেকে আমি বের হইয়া দেখি যে কই মাছটি এভাবে লাফাচ্ছে।